মিস্টার বোস ইজ অ্যান অ্যাডভোকেট। তো এই যে মিস্টার বোস ইজ অ্যান অ্যাডভোকেট, মিস্টার বোস একজন উকিল, ইজ একটা ক্রিয়াপদ এবং মিস্টার বোসের স্টেট বা পরিস্থিতি সম্পর্কে রেফার করছে। ইট ইজ ডার্ক, এটা অন্ধকার। এখানে ইজ হচ্ছে একটা বিং ভার্ব। শি হ্যাজ এ নাইস পেট ডগ, এখানে হ্যাজ এটা হচ্ছে হ্যাভিং ভার্বের একটা এক্সাম্পল। হি রাইটস আ পোয়েম, সে একটা কবিতা লেখে, এখানে রাইটস এই ক্রিয়াপদটি একটা ডুইং ভার্ব অর অ্যান অ্যাকশন। শি লাইকস হিম বা মুন লুকস ব্রাইট, এই লাইক লুক এই ক্রিয়াপদগুলি হচ্ছে স্টেটিভ ভার্ব বা এটা নন অ্যাকশন ভার্ব, এতে কোনো কাজ নেই, শুধু এতে বর্ণনা রয়েছে, কোনো পরিস্থিতি বা কোনো বস্তুর বর্ণনা দিচ্ছে এই ক্রিয়াপদগুলি। প্রতিটি স্টেটিভ ভার্ব যেটা স্টেট করে থাকে সেই প্রতিটি ভার্বই হচ্ছে নন অ্যাকশন ভার্ব, কোনো কাজ নেই তাতে।